এই ফ্যানের কয়েলটায় লাইন পাচ্ছে না, তো এই কয়েলটাকে আমরা রিপেয়ারিং করব, হয়ে যাবে। কয়েলের লিডের গোড়ায় হালকা পুড়ে গেছিলো, তো এটাকে আমরা রিপেয়ারিং করব। তো তার ঢোকাই নিলাম, ভালো মতন রিপেয়ারিং করে নিব। তারের মধ্যে 3 নম্বর টিউব ঢোকাই দিয়েছি, 3 নম্বর টিউব ঢোকাই দিয়ে কালেকশনগুলো করে নিচ্ছি ভালো করে, সুন্দর করে কালেকশন করে তারপরে সোল্ডারিং করে নিয়ে বাঁধে দিব কয়েলটা টাই দিয়ে। আর যেখানে কয়েলটা ফায়ার হয়েছিল ওখানে আমরা একটা তার লাগাই দিছি, ঘষে ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি ওখানেই। তো হালকা করে বার্নিশ করে দিচ্ছি। বার্নিশ করা হয়ে গেছে, এখন কয়েলটাকে আমরা ফিটিং করব। ফ্যানটা ফিটিং করে নিয়ে ভালো করে ফ্যানটা বসায় নাটগুলো ভালো করে টাইট করে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। তো মোটামুটি ফ্যান আমরা কালেকশন করে নিচ্ছি, এখন ফ্যানটা আমরা চেক করে দেখব ফ্যান পুরো ওকে আছে। তো লাইন দিয়ে দেখি, তো ফ্যান পুরো ওকে আছে।